নমস্কার। বিভিন্ন কবির ফেসবুক পোস্ট থেকে কয়েকটি কবিতা আমি সংগ্রহ করে রেখেছি পাঠ করব বলে। কবিদের বিনা অনুমতিতেই তাদের ওয়াল থেকে আমি এই কবিতাগুলো সংগ্রহ করেছি এবং কবিদের বিনা অনুমতিতেই আমি সেই কবিতাগুলো এখন পাঠ করছি এবং ভিডিও রেকর্ডিং করছি। আশা করি কবিরা আমার উপর বিরূপ হবেন না। প্রথমে একটি কবিতা পড়ব। কবিতা ফ্ল্যাশব্যাক। কবির নাম সুমিতা মুখোপাধ্যায়। বাতাসের এপার ওপার অরূপের আশ্চর্য দুয়ার, মাটির সোদা গন্ধে কবিতা ভালোই আছে। অন্ধ ছুটির দিন, বন্ধ দরজায় কড়া নাড়বে না আর কোনো দিন কেউ। শিশির ভেজা ছন্দে কবি তো ভালোই আছে। কিভাবে এসেছে এ পথে, কেনই বা বিশ্রাম এত। ইটের ফলক তুলে খুঁজবে না কেউ। দাঁড়াও পথিক বর, মাইকেল স্বর ভাসে। তিষ্ঠ ক্ষণকাল, দারিদ্র্যেও কবিতা বাঁচে। এতক্ষণে বিষাদের সুর সাধে কেউ। কুঞ্জবিহারী নামে পাখিদের কুজন মিশে রয়েছিল বলে কতবার ডাকি কুঞ্জবিহারী, ততবার অতীত কেঁদে ওঠে। যে শব্দগুলো চাইনি কোনো দিন, তার নিঃশব্দ আত্মারা কেন যে সশব্দে অট্টহাসে। যে দৃশ্যগুলো ভুলে যেতে চায়, তারাই স্বপ্ন গভীরে কেন যে সদৃশ তাণ্ডব নাচে। যে অনুভূতিদের ফেলেছি ডাস্টবিনে, তাদের অসহ্য দুর্গন্ধ কেন যে পচিয়ে দেয় মেধা। যে জীবন চাইনি কোনো দিন, তাদের বায়োস্কোপে যেন দেখা যায় ফ্ল্যাশব্যাক। পরে কবির নাম শান্তময় গোস্বামী। কবিতাটির নাম একলা লণ্ঠন। জানালায় দুটো খোলা পাল্লা কেউ পেয়ে যায় মনে মনে। ভালোবাসা আসে পায়ে পায়ে সেই পথে। হাত বাড়িয়ে এক টুকরো মেঘ ভেঙে নিতেই এক পেয়ালা গরম তরল উৎসুক হয়ে ওঠে। রাতের পরিক্রমা তোলা থাকে গোপন বইয়ের ভাঁজে। শরীর ঠেস মূল নিয়ে যারা গাও তারাদের গান, আঁকা বাঁকা শেকড় বাকড়ে লিখে রাখো অবসন্ন জলের খোঁজ। তাদের মাটির সোঁদা উঠোন মচমচে হয়ে ওঠে। নরম এক আলো খুঁজে বেড়ায় উপেক্ষার পা ফিরিয়ে। একনিষ্ঠ সাধকের মতোই খুঁজে ফিরি সেই একলা লণ্ঠন। মন খারাপের ঠিক যেখানে মেঘ জমিয়েছিলাম, শ্মশানের কাঠকয়লা চিরে সেখানে ভিড় করে সব সবুজ গাছ, গুল্ম আর ঘাসেদের দল। বিশ্বাস করি ম্রিয়মাণ সব ভালোবাসার উত্তর লেখা থাকে মাঠ বাউলের উদাত্ত লালনের গানে।
পরের কবিতাটি পড়ব মাসুদার রহমান, তার কবিতার নাম লঞ্চ ঘাটে লেখা কবিতা। তুমি কি ঘুমিয়ে পড়েছ? তুমিও কি জেগে আছো এই তীব্র শীতের রাতে? বাইরে নির্জনতা, থেকে থেকে ট্রাক ও লরির শব্দ, প্যাঁচা ডাকে, কখনো হঠাৎ পরিযায়ী হাঁস অন্ধকার আকাশে ডেকে ডেকে উড়ে যায়। এমন শীতের রাতে বালিশে মাথা রেখে নিজ হৃৎপিণ্ডের শব্দও শোনা যায়। তুমি কি শুনতে পাচ্ছ? লঞ্চ ঘাট থেকে এমভি মাসুদার নামে এক লঞ্চ ভেঁপু দিয়ে নিরুদ্দেশ চলে যাচ্ছে। পরের কবির নাম সন্তু মুখোপাধ্যায়, কবিতার নাম চিত্র। মা প্রায়ই বলতো, তুই শুয়ে পড়, আমি ঠিক আছি। তারপর স্যালাইন, অক্সিজেন, ভেন্টিলেশন। সেই থেকে আর শুয়ে পড়তে কেউ বলে না। আমিও নির্ঘুম দাঁড়িয়ে থাকি না মায়ের দরজায়। একটা প্রবাহমানতা বদলে দিয়েছে অনেক কিছু। সেই চোখ, মুখ, হাত পায়ের আদলে একটা ছবি আঁকিয়েছি বড় শিল্পীকে দিয়ে। শুধু প্রাণ দিতে পারিনি নিখুঁত দক্ষতায়। একটা সাঁকো করার ইচ্ছে বহুদিন, যা জুড়ে দেবে আমার মায়ের বন্ধন, একটা বৃত্ত। ওই ছবি যেদিন জীবন্ত হয়ে উঠবে, সেদিন শুষে নেবে আমার সমস্ত অভিমান তোমার বিরুদ্ধে। পরের কবি দেবাশিস মুখোপাধ্যায়, কবিতার নাম দৃশ্যমান 34। দৃশ্যমান একটি সিরিজ, তার 34 নম্বর কবিতা। সিঁড়ি নিয়ে বলার কিছু নেই। যখন তার কোমর নিয়ে উঠে যায়, তার কষ্টের দিকে তাকিয়ে থাকি। উপরে উঠবার পর তার বুকের ওঠানামা জানালা দিয়ে আকাশ দেখে নেয়। টেবিলে ফিরে ঝর্ণা কলমের কালি শুকিয়ে আমার চোখের কোণে একটা না পাওয়া প্রেমের কথায়। তার জামায় আদর আটকানোর বোতাম ভুলে যাওয়া। হঠাৎ ডিপ্রেশন হাজির হলে সব কিছুই মেঘলা গান এবং বেশ লম্বা এই নেমে আসার যাত্রা। পরের কবির নাম সোমনাথ রায়, কবিতার নাম বয়স। ছায়ায় তোমার মুখ ভেসে এলো টুকরো আলো হয়ে। আজ অনেকেই জল দিতে আসে মরুতীর্থে। গাছের আগায় সারা অঙ্গ শীতল বাতাস খোঁজে লবণ প্রবাহে। পাতার আড়াল ভেদ করে তাকালেই চোখে পড়ে দুটিলার মাঝে ঢেউ ভাঙে আঁকাবাঁকা নদীটির মুখ। বয়স বাড়ে না আর কমেও না, শুধু থমকে থাকে। আজকের মতো শেষ করি মধুমিতা বেতাল, কবিতার নাম তুমি। তোমার কাজের সময় শেষ হলে আমাকে দিও একান্ত মৃদু হাওয়া, আর দিও ধুলো মাটি শরীরের ছোঁয়া। অনেক কথা বলার আছে, সব কথা ঢেকে রাখি গোপনে কাজল রেখাটির আড়ালে। হাজার লক্ষ কোটি নিঃশ্বাসের সাথে সাথে কত সময় বয়ে যায় নিঃশব্দে। দূরে চলে যায় কেউ,
মালা খুলে রাখে বুক পকেটে, ট্রেনের চাওয়ালার ডাক, ঝালমুড়ি, অন্ধ কানাইয়ের হারমোনিয়াম, আর পাশাপাশি বসে থাকা প্রাণ। অবশেষে জংশন ছেড়ে আবার দৌড়। যাত্রা যখন চোখের আলোর আড়ালে, কৃপণ বিশ্বাস, হৃদয়ের ধুকপুক, প্রেমের অহংকার, অদেখা বাসনার কথা তখন শোনে না। নীরব মুহূর্তের তোমাকে আপনে পাওয়া, জেগে জেগে দুজনের দুমুখ সংসার, তুমি দূরে মিশে যাবে নক্ষত্র ভিড়ে। জমা থাকো তুমি, শুধু তুমি আর তুমি, আরও জেগে থাক এ চোখের তুমি তুমি চাওয়াগুলো। জমা থাকো তুমি, বা জমা থাক তুমি, জমা থাক তুমি, শুধু তুমি আর তুমি, আরও জেগে থাক এ চোখের তুমি তুমি চাওয়াগুলো, তুমি তুমি চাওয়াগুলো। কবিদের ফেসবুক ওয়াল থেকে এই কবিতাগুলি সংগ্রহ করে আমি পড়লাম তাঁদের বিনা অনুমতিতেই। ঠান্ডা লাগা জনিত কারণে কণ্ঠস্বর ভেঙে আছে। এমনিতেই আমার কণ্ঠস্বর সুমিষ্ট নয়, শুনতে অন্যান্য দিনের ভিডিও শুনতে খুব একটা ভালো লাগে না, কিন্তু আজকে গলা যেহেতু ঠান্ডা লেগেছে, গলা তার স্বাভাবিক আচরণ করতে চাইছে না, তাই এগুলো পড়তেও আমাকে বেশ কষ্ট পেতে হচ্ছে। তথাপি কবিতার আকর্ষণ সমস্ত কষ্টকে তুচ্ছ করে। নমস্কার।